ঘূর্ণিঝড় ফ্লোরেন্সের প্রভাবে যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলাইনা অঙ্গরাজ্যে ৫ জন নিহত হয়েছে। হারিকেন থেকে এটি এখন উষ্ণমণ্ডলীয় ঝড়ে পরিণত হয়েছে, যার গতিবেগ ঘন্টায় ১১০ কিলোমিটার। এই অবস্থা আরও কয়েকদিন থাকবে বলে জানানো হয়েছে। উইলমিংটন এলাকায় শুক্রবার বাড়ির উপর গাছ ভেঙে পড়লে এক নারী ও তার শিশু সন্তান নিহত হয়। কর্মকর্তারা বলছেন, শিশুটির বাবাকে আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে। আবার লেনোয়ার কাউন্টিতে ২ বৃদ্ধ নিহত হয়েছে। এদের একজনের মৃত্যু হয় বৈদ্যুতিক জেনারেটরের সংযোগ দেওয়ার সময়। আরেকজন মারা যান বাড়ির বাইরে কুকুরের অবস্থা জানতে গিয়ে ঝড়ের কবলে পড়ে। এছাড়া হ্যামস্টেড এলাকায় হৃদরোগে আক্রান্ত হয়ে এক নারী নিহত হয়। জরুরি সেবা কর্মীরা তাকে উদ্ধার করতে গেলে গাছ পড়ে রাস্তা বন্ধ হয়ে যায়, ফলে সময়মতো তার কাছে পৌঁছানো সম্ভব হয়নি। স্থানীয় সময় শুক্রবার সকালে নর্থ ক্যারোলাইনার রাইটস ভিল সৈকতে আঘাত হানে হারিকেন ফ্লোরেন্স। প্রথম দিকে ৪ মাত্রার বলা হলেও ঘূর্ণিঝড়টি এখন ১ মাত্রার। তবে মার্কিন কর্মকর্তারা বলছেন, ঘূর্ণিঝড়টি এখনও ভয়ঙ্কর অবস্থায় রয়েছে। বিপর্যয়কর বন্যার আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, জলোচ্ছ্বাস এবং আগামী কয়েকদিনের ১ মিটার বৃষ্টিপাত ধীরগতিতে বিপর্যয় ডেকে আনবে। এরই মধ্যে নর্থ ক্যারোলাইনার কিছু অংশে ১০ ফুট উচ্চতার ঢেউ দেখা গেছে। নর্থ ক্যারোলাইনা অঙ্গরাজ্যের গভর্নর রয় কুপার বলেন, আগামী কয়েকদিন হারিকেনের উগ্র আচরণ অঙ্গরাজ্য জুড়ে থাকবে। পূর্বাভাসে বলা হয়েছে, ঘূর্ণিঝড়টি এখন সাউথ ক্যারোলাইনার দিকে এগিয়ে যাচ্ছে। আবহাওয়াবিদ রায়ান মাউই টুইটারে বলেন, ঘূর্ণিঝড়ের প্রভাবে ১৮ ট্রিলিয়ন গ্যালন বৃষ্টিপাত হবে যুক্তরাষ্ট্রে। নর্থ ক্যারোলাইনায় প্রায় ৮ লাখ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। কর্মকর্তারা বলছেন, এ অবস্থা চলবে কয়েকদিন বা সপ্তাহ পর্যন্ত। ২০,০০০-এর বেশি বাসিন্দা জরুরি আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে। ঝড় যতক্ষণ থাকবে তাদের সেখানে থাকতে বলা হয়েছে। জ্যাকসনভিলে একটি হোটেল থেকে এক রাতে ৬০ জনের বেশি লোককে উদ্ধার করা হয়েছে। এনটিভি সূত্রে আরও জানা যায়, ৩০,০০০ মানুষের এলাকা নিউবার্ন প্রায় ১০ ফুট পানির নিচে তলিয়ে গেছে।